once again. হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি, কারণ আজকের ওয়েদারটা ভীষণ ভালো। বাইরে বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টি হলো ঝমঝম করে। এখন একটু বৃষ্টিটা কম আছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। হ্যাঁ, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছটা দুলছে কি সুন্দর ঠান্ডা হাওয়াটা। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এটা আমাদের বাড়ির দরজার সামনে দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে। কিছু কিছু লোক যাচ্ছে। খাওয়ার ব্যবস্থা করতে হবে এবার। আমি ছেলের বোতলটা ফুটিয়ে ফেলেছি, সকালবেলা উঠে এটা আগে করতে হবে। কারণ একটু চা খাবো, আমিও খাবো, আমার হাজব্যান্ডও খাবে। তো চলো চাটা করিয়ে ফেলি, ঠিক আছে? বুঝতে পারো না? একা একা চান করছো? শোনাই, এই শোনাই টাকা। জল খেলা হচ্ছে, জল খেলি। मेरी सांसों की झनकार हो तुम, मेरा सोना हो तुम, দেখি দেখি একটু দেখি, मेरी आँखों का ওপরে ওপরে ওপর থেকে জল পড়ছে না তো? টাকা টাকা ওপরে জল পড়ছে না তো? এ মা, সকালবেলা সকাল সকাল এক চোখ ওপরে জল পড়ছে না তো? বন্ধ করে দাও, সব কল খুলে দিচ্ছে হড় করে। थोड़ी शैतान সকাল এবার আজকে বাজারে যাচ্ছে। স্নান সেরে আমার পুজো কমপ্লিট। গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। এটা কাঞ্চন ফুল, অনেক কটা কুড়ি ধরেছে গাছে, বেশ প্রচুর ফুল ফোটে এই টাইমটাতে। আজকে আমি সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে যেটা নেব আমি, সেটা হলো একটুখানি ওয়াটারমেলন স্মুদি করব, যেটা এই গরমকালে খেতে ভীষণ ভালো। তো তোমরাও বাড়িতে ট্রাই করলে নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখি কিরমভাবে আমি বানাচ্ছি স্মুদিটা আজকে। চলো স্টার্টে আমি তরমুজটা কেটে নেবো, ঠিক আছে? তরমুজটা আমি কেটে ফেলেছি অর্ধেক করে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এগুলোকে স্লাইস করে নিয়েছি, কারণ এরকম স্লাইস করে নিলে না বীজগুলো যেগুলো থাকে সেগুলো নাইফের সাহায্যে ছাড়াতে সুবিধা হয়, দেখেছো? তো এইভাবে আমি বীজগুলোকে প্রথমে রিমুভ করে নিতে হবে, নাহলে তো স্মুদিটা বানাতে পারবো না বীজ থাকলে। তো আমি যে ওয়াটারমেলনগুলো সেগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, তাহলে মিক্সারে ঘাঁটতে সুবিধা হবে। আর এখানে আমি একটু চিয়া সিড নিয়ে নিয়েছি, এটা তো স্মুদিতে লাগবেই। আর আমি যেহেতু এটা অনেকটা
মিল্ক শেক টাইপের করছি, তো এইটার মধ্যে আমি ওই জন্য দুধের পরিবর্তে মিল্ক মেডটা ইউজ করছি। আর লাস্টে এই বরফের কিউবগুলো দিয়ে দেবো। এটা যেহেতু একটা কোল্ড ড্রিঙ্কস, তো সেই জন্য এটা এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপাতত হবে। হ্যাঁ বাবা। আর এর মধ্যে কিছু আইস কিউব আমি দিয়ে দেবো, অল্প কটা দেবো আর অল্প কটা রেখে দেবো পরে ওপরে দেওয়ার জন্য। ওয়াটারমেলনটা একটু ফ্রিজ করে নিতে হবে আগে, যাতে ভালো হয়। এটা একটু এমনি কোল্ড হবে, তো তো সেই জন্য আগে একটু ফ্রিজ করে রাখতে হয়। তো এটা ওপেন করে দেখছি, এটা মোটামুটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ গাঢ় গাঢ়। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু পাতিলেবু অ্যাড করবো, তাহলে এটা খেতে টেস্ট হবে। আর সামান্য একটু নুন। তো আমার আজকের ওয়াটারমেলন স্মুদি মোটামুটি তৈরি। তো এবার এটাকে আমি এর মধ্যে ঢেলে নেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আর অন্যান্য ফ্রুট জুস খেতে গেলে যেরকম তার মধ্যে অনেক সময় ফাইবারগুলো থাকে না, ছেঁকে নিয়ে নেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে এর মধ্যে ফাইবারগুলো থাকে, ফলে এটা খুব হেলদি। তো এইটুকু নিয়ে নেব। আর আমি গার্নিশ করার জন্য দুটো ওয়াটারমেলন রেখে দিয়েছি কেটে, আমি সাজিয়ে নেব। আর এখানে কিছু কিউব রেখেছি, সেগুলোর ওপরে আমি দিয়ে নেব। এইগুলো দিয়ে আমি এটা একটু গার্নিশ করে দিলাম, তো দেখতে পাচ্ছ। আর এর ওপরে কিছু চিয়া সিড আমি ছিটিয়ে দেবো। তো আজকে আমার ওয়াটারমেলন স্মুদি তৈরি হয়ে গিয়েছে, কমপ্লিট। তবে হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে আমার এই স্মুদিটার রঙটা একটু হোয়াইটিশ হয়েছে। তার কারণ এটার মধ্যে আমি মিল্ক ইউজ করেছি, মিল্ক মেড দিয়েছি। কিন্তু তোমরা যদি শুধু রস হিসাবে এটাকে তৈরি করো, তো এটাতে যদি দুধ ইউজ না করো, তাহলে এটা পুরোপুরি টুকটুকে লাল রং হবে। ব্রেকফাস্ট কমপ্লিট। তো আমি রান্নাঘরে চলে এসেছি। প্রত্যেক দিনকার মতো আজকেও আমাকে রান্নাবান্না দিয়ে শুরু করতে হচ্ছে। তো আজকে যেটা আমি করবো সেটা হলো লেমন পেপার চিকেন। তোমরা হয়তো অনেকেই করেছো বা খেয়েছো, তো আমি কিভাবে তৈরি করি চলো সেটা দেখে নিই। তার আগে যেটা বলছি সেটা হলো এটা ভীষণ টেস্টফুল, আর এটাও হেলদিও। আর এটার মধ্যেও আমি কোনো রকমভাবে টারমারিক ইউজ করব না। আর এটার মেন যে ইনগ্রেডিয়েন্টস সেগুলো হলো দই মাস্ট, আর এর মধ্যে লেমনটাও দিতে হবে মাস্ট, আর পেপার তো অবশ্যই, এগুলো ছাড়া হবে না। আর চিকেন থাকবে। তো যাই হোক, চলো আজকে আমি প্রথমে মাংসটাকে আগে ম্যারিনেট করে নিই, তারপর রান্নাটা শুরু করবো। কারণ মাংসটা ম্যারিনেট করার পর আমাকে ওটা মোটামুটি তাও 30 মিনিট তো রাখতেই হবে ফ্রিজ করে, ঠিক আছে? তো মাংসটা ম্যারিনেট করতে আমি কী কী নিয়েছি দেখো। এটা হলো আদা রসুনের পেস্ট, এখানে একটু নুন আছে, এখানে একটু দই নিয়েছি, এটা তো মাস্ট। আর এটা হলো পেপার ডাস্ট, ঠিক আছে, ব্ল্যাক পেপার ডাস্ট। আর এখানে একটা লেবু আমি কেটে নিয়েছি, বীজগুলোর মধ্যে থেকে ফেলে দিয়েছি। হ্যাঁ, তো এবার আমি কি করব, এটার মধ্যে ফার্স্টে একটু নুন দেবো, হলুদ তো দিচ্ছি না, আগেই বলেছি। তো নুন দিয়ে দিলাম। আচ্ছা, লেবুটা দিয়ে দিলাম। এরপর যেটা দেবো সেটা হলো দই। দইটা আমি মোটামুটি এখানে যতটা আছে পুরোটাই দেবো, কারণ আচ্ছা। আর দেবো 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার। আর দেবো আদা রসুন বাটা, যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। অর্ধেক দেবো, টোটালটা দেবো না। দিয়ে মাংসগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব।
তোমরা যখন করবে তখন কোয়ান্টিটিটা বুঝে করবে। মাংসর পরিমাণটা যদি বেশি হয় তাহলে আদা রসুনের পেস্টটা একটু বেশি হবে। এখানে আমি টোটাল 1.5 কিলো চিকেন নিয়েছি, তো সেই অনুপাতেই আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো এর মধ্যে অ্যাড করছি। তো আমার মোটামুটি মাংসটাকে মাখানো কমপ্লিট। এবার এটাকে আমি ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে, তো মাংসটা আমি বলেছিলাম ম্যারিনেট করে ফ্রিজে রাখবো, তো আমার ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এখানে মাংসটা ম্যারিনেট করা ছিল, ঠিক হয়ে গিয়েছে, এতক্ষণে তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি যেগুলো আজকে আমার রান্না করতে লাগবে। ঠিক আছে, তো চলো বেশি দেরি করব না, কারণ লাঞ্চে দেরি হয়ে যাবে, এমনি অনেক বেজে গেছে আজকে। এখন মেঘ মেঘ হচ্ছে। এবার আমার বর আজকে বলছে, ধুর আজকে কেন মাংস করলে, আজ একটু খিচুড়ি করতে পারতে। এবার বলো আমি কি করে জানবো? সকালবেলা দেখলাম রোদ, এবার এখন যদি মেঘ করে, যদি বৃষ্টি আসে, তাহলে আমি কি আগে থেকে সেটা জানতে পারবো? কি মুশকিল না, এত মানে ঝামেলা করে না। যাই হোক, এখন আমি বললাম যে না না, মেঘলা হয়েছে তো কি হয়েছে, মাংস দিয়ে গরম গরম ভাত বৃষ্টির মধ্যে খেতেও ভালো লাগে। আর কি বলতো, খিচুড়ি মানেই সবাই জানে যে খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা, কিন্তু এখন যে পরিস্থিতি, ইলিশ মাছ তো পাওয়াই যাবে না, এখন রুই মাছ পাবেও কিনা সেটা সন্দেহ। সত্যি কথা বলতে জানো তো, এখন এই মাছটা ঠিকমতো ভালো মাছ পাওয়া যাচ্ছে না, ওর থেকে বরঞ্চ এই মাংসটা খাওয়াই এখন সহজপথ্য হয়ে গিয়েছে। প্লাস এখন তো ইমিউনিটি পাওয়ারও বাড়ানোর দরকার, যেহেতু এই করোনার মতো একটা রোগ হচ্ছে চারিদিকে। তো ইমিউনিটি পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে অথচ হেলদি, অথচ ফ্যাটি নয়, সেক্ষেত্রে কিন্তু মুরগির মাংস মানে চিকেনটাই সবচেয়ে বেটার। তো সেই জন্য না, বাড়িতে বাচ্চা কাচ্চা থাক বা বড় বয়স্ক মানুষও যদি খেতে পারে, যদি চিকেন এরাম করে রান্না করেও না খেতে পারে, তারা যদি জুস মানে যেটাকে স্টু, যেটাকে চিকেন স্টু বলে, সেটা করেও যদি তোমরা দিতে পারো, বয়স্ক বা ছোট বাচ্চা যদি থাকে, তো সেটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো। শুধু যে চটপটে করে রান্না করে করতে হবে তাও নয়। আজকে যেটা আমি করেছি না, এই রেসিপিটা কিন্তু অনেকটা ওরকমই, মানে স্যুপ টাইপের। অনেকে যারা স্যুপ করে খায় চিকেনের, তারাও কিন্তু অনেক সময় এই ধরনের করেও করে। তো এটা প্রেশার কুকারে দিয়েও যদি একবারে সিটি মেরে করা যায় না, এটা তাহলে একদম চিকেন স্টু টাইপের জিনিসটা তৈরি হয়। কিন্তু যেহেতু আমি আজকে এটাকে ভাতের সঙ্গে সার্ভ করব, সেহেতু আমাকে এটা একদম রান্নার মতো করে ভালো করে রান্না করতে হবে। আর আমার বরকে তো দেখেছই, তো ভালো ভালো রান্না না করে দিলে তোর ভালো লাগবে না খেতে, ভাত উঠবে না। আর ভীষণ চয়েসফুল, মানে যদি একটু এদিক থেকে নুন মানে চুন থেকে পান থেকে চুন কষে, বুঝেছো, তাহলেই ব্যাস ও খাওয়া যাবে না, আজকে ভালো হয়নি। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমি ধরো এটা আজকে করলাম, তো আমি যদি 2-3 দিন পর আবার এটা করি না, বলবো ও বাবা এই তো 2 দিন আগেই খেলাম, আবার এটাই খাবো। এই ধরনের মেন্টালিটি। এবার রোজ রোজ আমি কোথার থেকে মাথার থেকে বলো তো বের করবো নতুন নতুন আইডিয়া। তো যাই হোক, করছি তাও। চলো আজকে এটাও স্টার্ট করি, বড্ড ওকে ফেললাম আমি। চলো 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 শুরু করে দিই। আচ্ছা, এখানে আবার ম্যারিনেট করা মাংসটা রয়েছে। এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য 2টো তেজপাতা নিয়েছি। আর যেহেতু এটা আমি রান্নাতে তেল খুব একটা ইউজ করব না, তো আমি বাটার নিয়েছি। আর এখানে আমি কিছু আদা স্লাইস করে কেটে রেখেছি, এটা রান্নার সময় দেব। ঠিক সেমভাবে কিছু লঙ্কাও আমি স্লাইস করে কেটে রেখেছি। আর এখানে আমি কিছু রসুনের কোয়া রেখে দিয়েছি, এগুলো আমি সবই যখন ঝোলটা হবে তখন দেব। আর এখানে ব্ল্যাক পেপারটা রেখেছি ডাস্ট করা, আগেও দেখিয়েছি তোমাদের। আর এখানে আমি খানিকটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো জল মিশিয়ে এটাকে পাতলা করে তারপরে আমি দেব। এই হলো আজকে আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টস। চলো এবার আমি রান্নাটা স্টার্ট করে দিই, কেমন? যেহেতু 1.5 কেজি চিকেন নিয়েছি, সেহেতু এখানে 75 গ্রাম বাটার নিয়েছি আমি। তো আমি বাটারটা পুরোটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি এটা আজকে বাটার দিয়েই করবো, তেল ইউজ করবো না। হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। তো ফোড়নে আমি কী কী ইউজ করছি দেখে নাও। ফোড়নে আমি দিচ্ছি 2টো তেজপাতা আগে থেকে ধুয়ে রাখা, আর স্লাইস করা আদাগুলো দিচ্ছি, আর রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে একটু ভেজে নেব হালকা করে, হালকা লালচে ব্রাউনিশ যেই চলে আসবে কালারটা, তারপরে আমি মাংসটা দেবো। এটাতে কোনো পেঁয়াজ ইউজ হবে না এই রান্নাটাতে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, একটু লো আঁচেই প্রথমে রেখেছিলাম, বাটারটা যখন গলছিল একটু, নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। এবার আমি কেটে রাখা লঙ্কা স্লাইসগুলোর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেট করে রেখেছি বলে এই যে মশলাটুকু এখানে বাড়তি থাকবে সেটাও আমি এর মধ্যে ভালোভাবে দিয়ে দেবো। এবার আমি একটু কষে নেবো এর মধ্যে, মানে হালকা করে, খুব একটা বেশি নয়, হালকা করে একটু কষবো। আর এখানে আমি যেটা দেব, আমি 1 চামচ জিরের গুঁড়ো রেখেছি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে, কারণ এটা আমি ম্যারিনেট করার সময় ইউজ করিনি, করতে হয় না, পরেই দিতে হয়। তো এবার আমি এটাকে একটুখানি কষবো। আমি এর মধ্যে খানিকটা নুন দিয়ে দেবো। আমি ম্যারিনেট করার সময় একটু নুন দিয়েছিলাম, আরেকবার একটু নুন দেবো। এবার আমি এর মধ্যে একটু ব্ল্যাক পেপারের ডাস্টটা দিয়ে দেবো। আর এবার এটাকে আমি, যেহেতু দেখো মাংস জল বেরিয়ে গিয়েছে অলরেডি, তো এবার এটাকে আমি ফোটার জন্য ঢাকা দিয়ে রাখবো, লিড ইউজ করবো এবং ঢাকা দিয়ে দেবো। এটা এবার ফুটবে খানিক। আমি এবার খুলে দেখব। তো মাংস দেখে মনে হচ্ছে প্রায় হয়ে এসেছে। তো আমি একটু দেখে নিই মাংসটা হয়েছে কতটা। তো দেখতে পাচ্ছ মাংসটা ভেঙে যাচ্ছে, টুকরো হয়ে যাচ্ছে, তার মানে মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি যেটা করবো, এর মধ্যে সামান্য পরিমাণে একটু সুগার দেবো। তোমরা যদি কেউ মিষ্টি অপছন্দ করো, মিষ্টিটা ইউজ করবে না। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই মিষ্টিটা দিই। আর যেটা অ্যাড করবো সেটা হলো, আমি এখানে আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম সেটা আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছি অলরেডি। তো এটাতে খুব ভালো গ্রেভিটা হয়। তো এটা আমি ঢেলে দেবো। আর সামান্য পরিমাণে একটু জল ঢেলে দেবো এর মধ্যে। তাহলে যে গ্রেভিটার থিকনেসটা সেটা চলে আসবে জলের মধ্যে গুলে। দেখতে পাচ্ছ কেমন একটা গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে তোমার সুপি টাইপের যেরকম চিকেন হয়, তো সেরকম একটা থিকনেস চলে এসছে অলরেডি। মোটামুটি আমার মাংস রেডি, তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের মতো আমার লেমন পেপার চিকেন তৈরি। তোমরা দেখতে পাচ্ছ এটাকে আমি সুন্দরভাবে গার্নিশ করে নিয়েছি। তো এবার এটা আমি সার্ভ করব এবং লাঞ্চের জন্য প্রস্তুত হব।